নমস্কার বন্ধুরা, দেবযানী ঘরকন্যা পরিবারে অনেক স্বাগত। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। বড়দের জানাই প্রণাম। বছরের শুরুটা মিষ্টি মুখ দিয়ে শুরু হবে না, সেটা আবার হতে পারে? তাই আজ আপনাদের জন্য একটা সুন্দর মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো ভাপা দই। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, বাটির ওপরে একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়। এখানে আমি 500 গ্রাম টক দই নিয়ে নিচ্ছি। এই সুতির কাপড়টার মধ্যে নিয়ে নেওয়ার পর কাপড়ের বাকি অংশটা দিয়ে আমি এই কাপড়ের মুখটাকে বন্ধ করে একটা পুঁটলির মতন তৈরি করে নিচ্ছি আর হাত দিয়ে চেপে দইয়ের মধ্যে থাকা এক্সট্রা জলটাকে চেপে ফেলে দিচ্ছি। এরপরে আমি এই বাটিটার উপরে ভারী একটা জিনিস দিয়ে চাপা দিয়ে রাখছি। মোটামুটি 1 ঘন্টার জন্য এইভাবে রেখে দিতে হবে, তাহলে আমাদের টক দই থেকে সম্পূর্ণ জলটা বেরিয়ে যাবে। টক দই থেকে আমাদের সম্পূর্ণ জলটা বেরিয়ে গেছে। এরপরে আমি জল ঝরানো টক দইটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এরপরে একটা ছোট বাটিতে আমি 2 টেবিল স্পুন উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে কেশর দিয়ে দিচ্ছি। এটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এরপর আমি জল ঝরানো টক দইটার মধ্যে 200 গ্রাম মতন কনডেন্স মিল্ক ব্যবহার করছি। 500 গ্রাম টক দইয়ের জন্য আমার 200 গ্রাম কনডেন্স মিল্কের দরকার লাগছে। এখানে আমি এবার কনডেন্স মিল্কটার সাথে টক দইটাকে খুব ভালো করে মেশাতে থাকবো যতক্ষণ না একটা ক্রিমি টেক্সচার না আসছে। ভালো করে মেশানো আমার এখানে হয়ে গেছে। এরপরে আমি সামান্য পরিমাণে ছোট এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর আগের থেকে দুধের মধ্যে ভিজিয়ে রাখা কেশর বা জাফরানের যে গোলাটা, সেটাও আমি এই টক দইয়ের গোলার মধ্যে অ্যাড করে নিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে সবটার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি ছোট 2টো স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এই ছোট স্টিলের বাটির মধ্যে সামান্য পরিমাণে ঘি ভালো করে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়ার পর দইয়ের যে গোলাটা রয়েছে সেটা আমি কিছুটা করে 2টো বাটিতে আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা আমি দেব না, মাথার দিকে কিছুটা ফাঁকা অংশ রাখতে হবে। আমার দইয়ের গোলাটা দেওয়া হয়ে গেল। এরপরে আমি অ্যালুমিনিয়াম ফয়েলের টুকরো দিয়ে বাটির মুখগুলোকে আটকে দেব। এরপরে একটা ননস্টিকের কড়াই বসিয়ে নিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এটা আমি কিছুক্ষণের জন্য গরম করে নেব। জলটা আমাদের গরম হয়ে গেছে। এরপর আগের থেকে তৈরি করে রাখা দইয়ের বাটিগুলোকে আমি এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি খুবই সাবধানে। এটা আমি 15 মিনিট বেক করে নেব। যেহেতু আমাদের ছোট বাটি নিয়েছি সেই জন্য আমাদের টাইমটা কম লাগছে। যদি তোমরা বড় বাটি নাও সেটা মোটামুটি 8 ঘন্টা অর্থাৎ 30 মিনিট মতন সময় লাগবে। আমি 15 মিনিট পরে ঢাকাটা খুলছি এবং খুলে তোমাদেরকে দেখাচ্ছি, একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি কত সুন্দর আমাদের বেক হয়ে গেছে। দেখো, ছুরির গায়ে একটুও লেগে নেই। এরপরে আমি আবারও এই অ্যালুমিনিয়াম ফয়েলটাকে আটকে দিচ্ছি। আটকে দিয়ে 1 ঘন্টার জন্য আমি ফ্রিজে রাখবো। যেহেতু এটা দই আমরা খুব একটা বেশি ঠান্ডা খাই না, সেই জন্য নর্মাল ফ্রিজেই আমরা এটাকে রাখছি। 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে দইয়ের বাটিগুলোকে বার করছি এবং তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে আমাদের এই ভাপা দইটা রেডি হয়ে গেছে। দইটাকে সামান্য বাটির গা থেকে ছুরির সাহায্যে কেটে নিয়ে অন্য একটি জায়গায় ঢেলে নিচ্ছি আর ওপর থেকে গার্নিশিং করার জন্য
সামান্য পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। আমার অলমোস্ট রেডি হয়ে গেল ভাপা দই। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে বাড়িতে বানাও। আর এরকম ভিডিও যদি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল করো, আর ভিডিওটাকে শেয়ার করো, আর লাইক করতে একদম ভুলো না। আবারও আসছি পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।